সালামু আলাইকুম। জাফরি ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল আবদিন মজুমদার আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আনবক্সিং করব আমাদের রিল্যান্ডের মিগ 200GW মেশিনটি। এই মেশিনটি মূলত আমাদের যে সিরিজগুলো আছে মিগ সিরিজের প্রথম দিকের কিছু মেশিন। আমাদের সাথে রিল্যান্ডের কাজ শুরু হয় 2011 সাল থেকে। 2011 সাল থেকে আজ অবধি আমরা রিল্যান্ডের একমাত্র পরিবেশক হিসেবে বাংলাদেশের 64টি জেলায় প্রায় 2500 দোকানদারের কাছে রিল্যান্ডের সকল পণ্যগুলো প্রতিনিয়ত সরবরাহ করে যাচ্ছি। আর্ক, মিগ, টিক, সাবমার্জ, অটো ওয়েল্ডিং, প্লাজমা কাটিং সহ প্রায় 65টি বিভিন্ন মডেলের রিল্যান্ডের মেশিনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন উইথ অ্যাক্সেসরিজ সহ। তো আজকে রিল্যান্ডের যে মিগ 200GW মেশিনটি আমরা আনবক্সিং করব, সেই মেশিনটির স্পেসিফিকেশন এবং এই মেশিনটি আপনি বাজার থেকে কীভাবে আসল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন ক্রয় করবেন তার কিছু পন্থা আমরা আপনাকে দেখিয়ে দিব। তো আজকে আমাদের ভিডিওর সাথে আরেকজন ইনক্লুড হবেন, তিনি হচ্ছে আমাদেরই এক সহকর্মী, যিনি আমাদের ক্যামেরার পিছনে আমাদের ভিডিও এডিটিংগুলো সবসময় করে থাকেন, ইয়াহিয়া সুলাইমান। তো সংক্ষেপে রিয়াদ ভাই আমরা যাকে কথা বলে থাকি। তো উনি আমাকে আজকের ভিডিওতে সহযোগিতা করবেন, যেহেতু মেশিনটি বড়। এই মেশিনটি আমরা আনবক্সিং করব, আপনাদেরকে দেখাবো কিভাবে এটির ভিতরে কোম্পানি কর্তৃক কী কী অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং এই মেশিনটি আপনারা কোন কোন ক্ষেত্র বিষয়ে ব্যবহার করতে পারবেন তাও আমরা জানাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মিগ 200GW মেশিনটি আনবক্সিংয়ের পর আমরা যা পেলাম একটি ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল, এবং বক্স করা আছে টর্চগুলো। এখানে আপনি পাচ্ছেন একটি আর্থিং টর্চ, উন্নত মানের একটি আর্থিং টর্চ। দেখুন কপার ওয়্যারগুলো দেওয়া আছে, সেহেতু এটার মানটা অনেক উন্নত। একটি আর্ক ওয়েল্ডিং টর্চ, যেহেতু এটা মাল্টি ফাংশনাল ডুয়েল ফাংশন ওয়েল্ডিং মেশিন, তো আপনি এটাতে আর্ক ওয়েল্ডিংও করতে পারবেন, সেহেতু আর্ক টর্চ দেওয়া আছে। গ্যাসের জন্য একটি গ্যাস হোস পাইপ আছে এবং রিল্যান্ডের অরিজিনাল মিগ টর্চ আছে। এই মিগ টর্চটা আপনারা দেখতে পাবেন, রিল্যান্ডের অরিজিনাল মিগ টর্চ, উন্নত মানের একটি মিগ টর্চ আছে, সাথে মিগের কিছু পার্টস। পরিশেষে আসছে মিগ 200GW ওয়েল্ডিং মেশিনটি। মিগ 200GW ওয়েল্ডিং মেশিনটিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক IGBT টেকনোলজি। IGBT টেকনোলজি ব্যবহার করার কারণে এটি বিদ্যুৎ সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়ী একটি মেশিন। আপনি যদি বাজার থেকে রিল্যান্ডের আসল ওয়েল্ডিং মেশিন ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে এটি আপনাকে অনেক দিন যাবৎ সাপোর্ট দিয়ে যাবে। IGBT টেকনোলজিটা ব্যবহার করার কারণে বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে প্রতিনিয়তই, এবং আমরা জানি যে বিদ্যুতের দাম প্রতিনিয়ত বাড়ছে। তো আমরা এটা মেজার করে দেখেছি যে আপনি যদি রিল্যান্ডের আসল ওয়েল্ডিং মেশিন ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আমরা এই IGBT টেকনোলজিতে যেই পরিমাণ আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে, 1 বছর পরে আপনি মেশিনের যে প্রাইসটা আছে সেই মেশিনের প্রাইসটা দামটা উঠে আসে। কিভাবে সেটি হয়ে থাকে দেখুন, আপনার কারেন্টের যেই কস্টটা এবং আফটার ওয়েল্ডিং, এই সকল ওয়েল্ডিং মেশিনগুলোর ওয়েল্ডিং এত বেশি ভালো হয় যে আফটার ওয়েল্ডিংয়ের পরবর্তী যে সকল আফটার ওয়েল্ডিং ওয়ার্কস আছে, যেমন গ্রাইন্ডিং আছে, ক্লিনিং আছে, সেই ক্ষেত্রে গ্রাইন্ডিং ডিস্ক, গ্রাইন্ডিং মেশিনের যে কস্টটা, ওই কস্টগুলো উঠে আসে, এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে 1 বছরের মধ্যে মেশিনের দামটা আপনারা পুরোপুরিভাবে পেয়ে থাকে এবং পরবর্তীতে যা ব্যবহার হয় সেটা ফ্রিতে ব্যবহার হয়ে থাকে, আমরা যেটা বলে থাকি। তো মেশিনটি সিঙ্গেল ফেসের একটি মেশিন। এটিতে আপনি 0.8 mm মিগ ওয়্যার লাগাতার ব্যবহার করতে পারবেন, এবং আমরা যেটা বলে যাচ্ছি এটার মধ্যে যে মিগ ওয়্যারের প্রসেসটা, এটা ইনবিল্ড আছে, মিগের প্রসেসটা ইনবিল্ড আছে। মিগ ওয়্যারটা আপনি এখানে সংযোগ করার পরে এখানে ব্যবহার করবেন। মিগের জন্য আমাদের এখানে মিগের 5 কেজি এবং 15 কেজির মিগের ওয়্যার আছে। তো এটার মধ্যে আপনি মিগ গ্যাস এবং মিগ গ্যাসলেস করতে পারবেন, এমএমএও করতে পারবেন। তাই এমএমএর জন্য এমএমএ বা আর্ক করার জন্য আর্ক টর্চ আছে। মিগের গ্যাসলেস যেগুলো আছে সেগুলো হচ্ছে সলিড মিগ ওয়্যার,
15 কেজি সলিড মিগ ওয়্যারও আমাদের কাছে আছে এবং ফ্লাক্স কোটেড মিগ ওয়্যার যেগুলো ব্যবহার হয় মিগ গ্যাসলেসের জন্য। তো গ্যাসলেসের জন্য যে মিগ ওয়্যারগুলো এগুলো আমাদের কাছে আছে ফ্লাক্স কোটেড গ্যাসলেস মিগ ওয়্যার। তো গ্লাস ব্যবহার করার জন্য গ্যাসের এখানে লাইন আছে, গ্যাস ইন লাইন মেশিনের পিছের সাইডে এবং মেশিনের সামনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি কম্প্যাক্ট টাইপ ওয়েল্ডিং মেশিন, এটির টোটাল ওয়েট হচ্ছে 21 কেজি। তো এটিকে আমরা মূলত ব্যবহার করা হয় বিভিন্ন ওয়ার্কশপগুলোতে, যে ওয়ার্কশপগুলোতে আপনার কাজগুলো রয়েছে যে কোনো উচ্চতায় যে কোনো জায়গায় নিয়ে গিয়ে এটাকে কাজ করা যায় এবং বিভিন্ন প্রজেক্ট সাইটগুলোতে দেখা গেছে যে অনেক জায়গায় অনেক দূরবর্তী জায়গায় নিয়ে গিয়ে অনেক দুর্গম জায়গায় নিয়ে গিয়ে কাজগুলো করতে হচ্ছে। সেই ক্ষেত্রে এই মেশিনটি হচ্ছে একদম পারফেক্ট চুজ, কারণ এটিকে আপনি অনেকক্ষণ যাবৎ ব্যবহার করতে পারবেন, কোনো হিটিং ইস্যু নাই এবং ওয়েল্ডিং কোয়ালিটিটাও খুব ভালো। তো আসুন এবার জেনে নেওয়া যাক যে এটাকে আপনি কিভাবে বাজার থেকে একটি রিল্যান্ডের আসল ওয়েল্ডিং মেশিন ক্রয় করবেন। স্যানজান রিল্যান্ড ইন্ডাস্ট্রি গ্রুপ কোম্পানি লিমিটেড কর্তৃক বাজারে আমরা 2011 সাল থেকে যে সকল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন সরবরাহ করে যাচ্ছি সেগুলো আপনি দেখবেন মেশিনের গায়ে মেশিনের যে বক্স আছে বক্সের মধ্যে স্যানজান রিল্যান্ড ইন্ডাস্ট্রি গ্রুপ কোম্পানি লিমিটেডের নাম লেখা থাকবে, ম্যানুফ্যাকচারিংয়ের নাম, এবং রিল্যান্ডের এই লোগোটি আপনারা দেখতে পাবেন RILAND রিল্যান্ড। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা রিল্যান্ডের নামে অনেক নকল ওয়েল্ডিং মেশিন বাজারে এনেছে, যেমন রিল্যান্ডের পরিবর্তে RI এর পরিবর্তে RILAND রিল্যান্ড লিখছে, রাইল্যান্ডই লিখছে। তো এইভাবে আবার রিল্যান্ডকে বলছে যে এটা জাপান টেকনোলজির মেশিন, মালয়েশিয়ান টেকনোলজির মেশিন, কিন্তু আসলেই রিল্যান্ড হচ্ছে 100% চাইনিজ টেকনোলজি মেশিন এবং এটা শুধুমাত্র চায়নাতেই ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে। তো আপনারা যদি বাজারে দেখেন এরকম মালয়েশিয়ান টেকনোলজি, জাপান টেকনোলজি, রিল্যান্ডের মেশিন, তাহলে বুঝে নেবেন এগুলো নকল মেশিন এবং নকল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন কিনা থেকে বিরত থাকুন, যেন আপনার ওয়েল্ডিং এক্সপিরিয়েন্সটা খুব ভালো হয়। তা আরও একটি প্রসেস আছে যেভাবে আপনি জানতে পারবেন যে এটি রিল্যান্ডের আসল ওয়েল্ডিং মেশিন কিনা। প্রতিটি রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিনের পিছনের সাইডে একটি RI নাম্বার থাকে এবং একটি বারকোড স্ক্যানার আছে। এই RI নাম্বারটা মূলত মেশিনটি যখন ম্যানুফ্যাকচারিং হয় তখন কোম্পানি কর্তৃক প্রদত্ত হয়। এই RI নাম্বারের মাধ্যমে এটির মধ্যে আমরা ডাটাবেজে এটি কখন ম্যানুফ্যাকচারিং হয়েছে, এটির মধ্যে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে, এই সবগুলো ডাটাই এই RI নাম্বার অনুসারে আমাদের কাছে সেভ করা থাকে আমাদের ডাটাবেজে। তো আপনারা ক্রয় করার পূর্বে আমাদের স্ক্রিনে দেখানো যে সকল হটলাইন নাম্বারটা আছে এই হটলাইন নাম্বারে যদি আমাদের কাছে RI নাম্বারটা পাঠান তাহলে আমরা এই RI নাম্বার দেখে বলে দিতে পারবো এটিকে আসল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন নাকি নকল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন। তো আপনারা এর মাধ্যমে সহজেই কিনতে পারবেন। আমাদের এই সকল ভিডিওগুলোই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে প্রতিনিয়ত আমরা আপলোড করছি। আপনারা আমাদের এই সকল চ্যানেলগুলোতে চোখ রাখুন এবং এইগুলো ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আমাদের এই প্রোডাক্ট না, আমাদের আরও 4500 প্রোডাক্ট আছে, DCA ব্র্যান্ড থেকে শুরু করে আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড করতেছি। তো এগুলো আপনারা দেখার মাধ্যমে আসল পণ্য এবং আসল জিনিস ব্যবহার সম্পর্কে জানতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই। আপনাদের যদি আমাদের কাছে কোনো কিছু জানার থাকে, কোনো সাজেশন থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদেরকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।